সিরাজগঞ্জ শহররক্ষা বাঁধের ধস আপাতত নিয়ন্ত্রণে এসেছে। ধসে যাওয়া 150 মিটার অংশে জিওব্যাক ও ব্লক ফেলার কাজ অব্যাহত রয়েছে। এছাড়া যে 350 মিটার অংশে ফাটল দেখা গেছে সেখানেও জিওব্যাক ফেলা হচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, শুষ্ক মৌসুমে ধসে যাওয়া অংশ স্থায়ীভাবে সংস্কার করা হবে। গতকাল পুরাতন জেলখানা ঘাট এলাকায় শহররক্ষা বাঁধের 150 মিটার ধসে যায়। অতিবৃষ্টি আর যমুনার পানি বৃদ্ধির কারণে এই ভাঙন বলে জানায় পানি উন্নয়ন বোর্ড। যদিও এলাকাবাসীর অভিযোগ, অপরিকল্পিত বালু উত্তোলন আর ঠিকমতো রক্ষণাবেক্ষণ না করায় বাঁধে ধস দেখা দিয়েছে।